বন্ধুরা, শীতের দিনে তো চচ্চড়ি এইসব খেতে খুব ভালো লাগে, কিন্তু করতে খুব কষ্ট। এই দেখো, পালং শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। তো এই চচ্চড়ি খেতে শীতকালে খুবই ভালো লাগে, কিন্তু এই ঠান্ডার দিনে জলে হাত দিয়ে কাটাকুটি ধুই করে রান্নার জোগাড় করা সত্যিই খুব কষ্টকর, কিন্তু খেতেও তো হবে, সেই জন্য করতে হয়। তো দেখো, পালং শাক ঠাক সবই ধুয়ে নিয়েছি, সবজিগুলোও ধুয়ে নিয়েছি, মাছ ঠাচও বেছে নিয়েছি। এবার রান্নার পালা। সব তো রান্নার আগে রেডি করতে হয়। তো চিংড়ি মাছ তো ভেজেই নিতে হবে, যখন চচ্চড়িতে দেবো, তো সেগুলো ভেজে তুলে নিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তাতে আলু ঠালু সব দিয়ে, তোমার মূলো দিয়ে এগুলোকে ভেজে ভুজে নিয়ে চচ্চড়িটা রান্না করব। তো মূলো ঠুলো সবই ভেজে নিয়েছি, আলু ঠালুও ভেজে নিচ্ছি। তো এইভাবে ভাজাভুজি চলে, একটু টমেটো দিলেও চচ্চড়ি জমে যায়, তো টমেটোও দিয়েছি। তো শিম, মূলো, বেগুন সবই লাগে পালং শাকের চচ্চড়িতে। তো যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি, তাই বড়ি ঠড়ি আর দিচ্ছি না, নাইলে পালং শাকের নিরামিষ চচ্চড়িতে কিন্তু বড়ি দিলেও খুব ভালো লাগে। আর মশলা টশলা কিছু দেবো না, ওই কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর নুন হলুদ এই দিয়েই করব। আর একটু নুন চিনি যা লাগে সেইটা দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে এই মশলা ছাড়াই এই চচ্চড়ি রান্না করব। সকালে স্কুল আছে, তারপরে ছেলের পরীক্ষা চলছে, ভিডিও করারও সময় পাচ্ছি না, বড় ভিডিও তো করার সময়ই নেই। তো এইভাবে দিন পার করছি, আর যখন যা পাচ্ছি একটু করে ভিডিও করে রাখছি, কিন্তু এডিটিং করারও সময় পাচ্ছি না। তো দেখা যাক এইভাবে কতদিন ফেসবুকে কাজ করতে পারি। সত্যি ফেসবুকে কাজ করার জন্য যে পরিশ্রম করার দরকার, যে ধৈর্যের দরকার, যে একাগ্রতার দরকার, সেইটা আমি এখানে দিতেও পারি না, করতেও পারি না। যেটুকু করি শখে করি। তো তোমরা ভালোবেসে দেখো, লাইক কমেন্ট করো, এতেই আমি খুশি। কারণ সব জিনিস সব দিন সমানভাবে আমি পোস্ট করতেও পারি না টাইম মেনটেন করে। তো এইভাবে যেটুকু যা হচ্ছে শখে হচ্ছে। তো তোমরা সাথে আছো, পাশে আছো, তাতেই যেটুকু যে ভালোবেসে লাইক কমেন্ট করো, আমি তাতেই খুশি হই। তো এই পালং শাকের চিংড়ি মাছ দিয়ে তরকারিটা বানানো আমার হয়েই গেল, এবার নামিয়ে নেব। তো এবার তোমরা দেখে বলো কেমন হলো, আর এই পালং শাকের চচ্চড়ি খেতে তোমাদের কেমন লাগে সেটাও জানিও। শীতকালে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বন্ধুরা? তো দেখো, হয়ে গেছে। এবার কড়াই থেকে এ বাটিতে চলে আসবে। এই দেখো, একদম জল টল শুকিয়ে